আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি গাজীপুরের টঙ্গী মিরাজপাড়াতে। আজকে আমরা এসেছি এখানের একটি ক্রস জাতের ছাগলের খামারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল রয়েছে। তো এখানে তরুণ উদ্যোক্তা অপু ভাই, যিনি মূলত ব্যবসা করেন, ব্যবসা করার পাশাপাশি উনি ছাগল লালন পালন করেন, পাশাপাশি উনি দুটো গরু আছে প্লাস দুইটা গারল আছে, এগুলো লালন পালন করতেছেন। তো উনি মূলত এই ছাগলগুলো বিক্রি করে দিবেন। তো আসলে উনি কী কারণে এই ছাগলগুলো বিক্রি করে দিবেন আমরা আজকে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং যেহেতু উনি ছাগলগুলো বিক্রি করে দিবেন, এখানে ক্রস জাতের ছাগল রয়েছে, তো আজকে আমরা সেই ছাগলগুলোর দরদামও আমরা আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এরকম খামার থেকে ক্রস জাতের ছাগল, গারল এবং শাহিওয়াল ষাঁড় বাছুর সংগ্রহ করতে চান, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন অপু। আচ্ছা, তো ভাই আপনি কি করেন? আমি আসলে পড়াশোনা শেষ করে আমার একটা দোকান আছে, আর পাশাপাশি ছাগল গরু নিয়ে আছে। আচ্ছা, দোকান আছে, পাশাপাশি এগুলো আছে। হ্যাঁ। তো এই যে দোকানের পাশাপাশি ছাগল এবং গরু পালন করতেছেন কতদিন ধরে? এই গরু পালন করতেছি প্রায় 7 বছর, ছাগল এই 2 বছরের মতো। 2 বছরের মতো। আচ্ছা, তো এখানে কতগুলো ছাগল আছে? এখানে 20টার মতো ছাগল আছে, 2টা গারল আছে। আচ্ছা, 20টার মতো ছাগল, 2টা গারল। হ্যাঁ। আচ্ছা, তো কি কি জাতের ছাগল আছে আপনার এখানে? এই জায়গায় আছে ভাইয়া হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, ক্রস ব্রিডের ছাগল আছে, তোতা ক্রস আছে। আচ্ছা আচ্ছা, তো শুরুটা আপনার ক্রস জাতের ছাগল দিয়ে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ক্রস জাত দিয়ে শুরু করার কারণটা কি ছিল? ক্রস জাত আসলে প্রথম চিন্তা ভাবনা করছি যে যদি আমি অরিজিনাল দিয়ে শুরু করি অনেক অনেক পুঁজি লেগে যায়। আচ্ছা আর আচ্ছা, ওই ছাগল সম্পর্কে আসলে ধারণা খুব কম ছিল, তো ওই ব্যাপারটা চিন্তা ভাবনা করে ততটা রিস্ক নিতে চাইনি। আসলে দেখা যাচ্ছে 3টা 4টা ছাগল কিনলে আমার দেখা যাচ্ছে 2-3 লাখ টাকা খরচ হয়ে যায়, সেই জায়গায় আমি 19টা 20টা ছাগল পাইতেছি এই দামে। এই জন্য আসলে ক্রস দিয়ে শুরু করা। আচ্ছা আচ্ছা, তো এই যে ছাগল পালন করতেছেন, কি অবস্থা আসলে? এই সেক্টরটা কি মনে হচ্ছে, আসলে কি লাভজনক? লাভজনক বলতে হ্যাঁ, যদি কেউ বুঝে আসলে করতে পারে, হ্যাঁ অবশ্যই লাভজনক। তবে এই সেক্টরে সবচেয়ে বড় বিষয় হলো ধৈর্য ভাই। ধৈর্য না ধরলে আসলে কোনোভাবেই সফল হওয়া সম্ভব নয়, সেটা কোনো কাজেই না, তবে এটার মধ্যে একটু বেশি। আচ্ছা আচ্ছা, মানে ধৈর্য ধরে বুঝে শুনে করতে হবে। হ্যাঁ, বুঝে শুনে করতে হবে অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আপনার শুরু কয়টা দিয়েছিল? আমার শুরু ছিল শুধু একটা ছাগল দিয়ে। একটা? হ্যাঁ, একটা ছাগল দিয়ে শুরু। পরবর্তীতে আরো সংগ্রহ করছেন? হ্যাঁ, পরবর্তীতে সংগ্রহ করেছিল, এটার বাচ্চা আছে, তারপর আরেকটা সংগ্রহ করে ওটার বাচ্চা দিছে, এইভাবেই আসলে আর কি। আচ্ছা আচ্ছা, তো খামার কি নিজে দেখাশোনা করতেছেন হ্যাঁ, না নিজেই দেখাশোনা লোকজন আছে? নিজেই দেখাশোনা করতেছি। আচ্ছা, আর এই ছাগলগুলো কিভাবে লালন পালন করতেছেন? খাবার দাবার কি কি দিচ্ছেন? খাবার দাবার দিতেছি অ্যাঙ্কার, তারপর ভুসি দিতেছি হলো গিয়া আপনার মশারির ভুসি, আর খের কুচি কুচি করে কাইটা দিয়ে মিক্স করে খাওয়াচ্ছি, আর হালকা ঘাস। আচ্ছা, খেরও খায়? হ্যাঁ হ্যাঁ, খেরও খায়। খেরটা কি ভিজিয়ে টিজিয়ে দেওয়া হয় না না, শুধু? খেরগুলা দানাদারের সাথে একসাথে কইরা পানি দিয়ে মিক্স কইরা হালকা পরিমাণে সোডা দিয়ে দিই, যেন গ্যাসটা না হয়। আচ্ছা, সোডা দিলে গ্যাস হয় না? না না, গ্যাস হবে না। আচ্ছা, হালকা বলতে মানে কি পরিমাণ খাদ্যের মধ্যে সোডা কি কতটুকু পরিমাণ ব্যবহার করেন? কি পরিমাণ আপনি যদি 10 কেজি খের কাইটা নেন, ওটার মধ্যে আপনার 40 গ্রাম দিই। 10 কেজির মধ্যে? হ্যাঁ, 10 কেজি খেরের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে সোডাটা দিচ্ছেন, এটা মানে কি নিজেই দিচ্ছেন, এটা কোনো ডাক্তারের পরামর্শে বা কোনো অভিজ্ঞ খামারের হ্যাঁ, পরামর্শে? অভিজ্ঞ খামারের পরামর্শে। আচ্ছা আচ্ছা, যে সোডা দিলে গ্যাস হয় না? না না, গ্যাস হয় না। আচ্ছা, তাহলে আপনি দানাদার যে খাদ্যটা দিচ্ছেন, এটা প্রতিদিন কয় বেলা দিচ্ছেন? প্রতিদিন দিচ্ছি 2 বেলা। 2 বেলা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই 20টা ছাগল আছে ছোট বড় মিলে আমরা দেখলাম। হ্যাঁ। প্রতিদিন কয় কেজি দানাদার খাদ্য দিচ্ছেন? প্রতিদিন দানাদার খাদ্য দিচ্ছি আমি 4 কেজি 5 কেজি। টোটাল 4-5 কেজি? হ্যাঁ, এর সাথে আবার খের আছে। এর সাথে আবার খের আছে। আর ঘাস দেন কয় বেলা? এক বেলা? ঘাস এক বেলা দিই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এর মধ্যে কি ছাগল টাগল বিক্রি করা হয়েছে? এর মধ্যে ছাগল টাগল বিক্রি করা হয়নি। বিক্রি করেন নাই? না। তো আপনার এই যে মানে এখনো তো ছাগল বিক্রি করেন নাই, এখন শুধু খরচ করে যাচ্ছেন, তো কি চিন্তা ভাবনা, মানে কখন বিক্রি করবেন বা কি পরিকল্পনা? চিন্তা ভাবনা আছে ভাই, এখন বিক্রি করে অরিজিনাল উঠাবো। আর একটা চিন্তা ভাবনা আছে, কেউ যদি চায় আমার কাছ থেকে সবসময় আমি ছাগল দিতে পারবো। আচ্ছা আচ্ছা, সবসময় দিতে পারবেন বলতে আপনার কাছে কি সবসময় ছাগল কালেক্টর থাকে? হ্যাঁ, সবসময় কালেক্টর থাকে। আচ্ছা আচ্ছা, আমি কেনা বেচাও করি। কেনা বেচাও করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখন এগুলো বন্ধ করে দিয়ে আপনি এখন অরিজিনালে যাবেন? হ্যাঁ, অরিজিনালও থাকবে, পাশাপাশি এগুলোও থাকবে। এগুলোও থাকবে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনি কেনা বেচা করেন এবং এখান থেকে কিছু বিক্রিও করবেন, তো চলেন আমরা আপনার ছাগলগুলো দেখি এবং এগুলো একটু দরদাম জানাই। হ্যাঁ ভাই, অবশ্যই। ভাই, শুরুতে আমরা একটা ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল? ভাই, এটা হলো গিয়া হরিয়ানা আর যমুনাপাড়ি ক্রস। হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস? হ্যাঁ। আচ্ছা, সাথে হচ্ছে দুইটা বাচ্চা? হ্যাঁ, সাথে 2টা বাচ্চা আসছে, তোতার ক্রস। দুইটা হচ্ছে তোতার ক্রস? হ্যাঁ। এগুলো কি মানে পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা। আচ্ছা, একটা হচ্ছে পাঠা বাচ্চা এবং একটা হচ্ছে পাঠি বাচ্চা। বাচ্চাগুলো বয়স কতদিন? বাচ্চাগুলোর বয়স 17-18 দিন। 17-18 দিন। আচ্ছা, তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? 32,000 টাকা যাচ্ছে। দুইটা বাচ্চা সহ 32,000 টাকা? হ্যাঁ। আচ্ছা, বাচ্চাগুলো একটু ছেড়ে দেন, আমরা দর্শকদেরকে ভালো করে দেখাই। দর্শক, বাচ্চা সহ হচ্ছে 32,000। আলোচনার সুযোগ আছে তো ভাই? হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল? ভাই এটা হরিয়ানা ক্রস। এটা হরিয়ানা ক্রস, সাথে কি দুইটা বাচ্চা? হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি। আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন? বাচ্চাগুলোর বয়স প্রায় 1 মাস। 1 মাস। আচ্ছা, আর এই ছাগলটার মানে কয় দাঁত বয়স? ছাগলটার বয়স হলো 6 দাঁত। 6 দাঁত। এগুলো কততম বিয়ানের বাচ্চা? এটা হলো ভাই দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ানের বাচ্চা। আচ্ছা, বাচ্চা কি দুইটাই দিছিল? হ্যাঁ, দুইটাই দিছে। আচ্ছা, তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য ভাই? এটা ভাই চাচ্ছি 28,000। 28,000? হ্যাঁ, বাচ্চা সহ। আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে? হ্যাঁ, অবশ্যই। বাচ্চাগুলো কিন্তু ভাই বড় হয়ে গেছে মোটামুটি। আচ্ছা, হ্যাঁ, বাচ্চাগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দুটি বাচ্চা, বাচ্চাগুলো সহ হচ্ছে 28,000 এবং আলোচনার সুযোগ রয়েছে। তবে চলেন আমরা আপনার পরের ছাগলগুলো দেখি। ভাই মাশাআল্লাহ খুব বড় একটা ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল? এটা ভাই হরিয়ানা, মুন্ডি হরিয়ানা। এটা হচ্ছে হরিয়ানা? জি ভাই। আচ্ছা, সাথে কি দুটো বাচ্চা? হ্যাঁ। আচ্ছা, বাচ্চাগুলো কি পাঠা না পাঠি? ভাই দুইটাই পাঠি বাচ্চা। দুইটাই পাঠি বাচ্চা। বাচ্চাগুলোর বয়স কতদিন? বাচ্চাগুলোর বয়স 1.5 মাস। 1.5 মাস। আর এই ছাগলটা কয় দাঁত বয়স? ছাগলটা 6 দাঁত বয়স। ছাগলটা হচ্ছে 6 দাঁত বয়স। তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? ভাই এটার দাম চাচ্ছি 55,000। এটার দাম চাও 55,000? হ্যাঁ। ভাই এটা কি জাতের ছাগল? এটা ভাই যমুনাপাড়ি। যমুনাপাড়ি। বয়স কিরকম? এটার বয়স হচ্ছে 4 দাঁত। বয়স হচ্ছে 4 দাঁত। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে না গাব? না ভাই, এটা গাব আছে 4 মাস। 4 মাসের গাব? হ্যাঁ। আচ্ছা, 4 তাহলে তো মাসের শিওর উপরে আছে ভাই, 4 মাস উপরে। হ্যাঁ, 4 মাসের উপরে। তাহলে 100% গ্যারান্টি যে এটা গাব? 100% পরীক্ষা করে নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেয় ভাই? এটা ভাই দুইটা বাচ্চা দেয়। দুইটা বাচ্চা দেয় না? আচ্ছা, তো এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা। দাম চাও 28,000। ভাই এটা কি জাতের ছাগল? এটা ভাই ব্ল্যাক বেঙ্গল। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। বয়স কিরকম? এটার বয়স হলো গিয়ে 2 দাঁত ভাই। বয়স 2 দাঁত। আচ্ছা, এটা কি গাব নাকি? হ্যাঁ, এটা গাব আছে 3 মাসের উপরে ভাই। 3 মাস প্লাস। আচ্ছা, তো এই ছাগলটার দাম চাও কত বিক্রির জন্য? এটা ভাই দাম চাও 11,500। এটার দাম চাও 11,500 টাকা। হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা ভাই হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস, সাথে কি একটা বাচ্চা? হ্যাঁ, একটা বাচ্চা। আচ্ছা, এটা কি বাচ্চা? এটা হলো খাসি বাচ্চা ভাই। খাসি বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স 17-18 দিন। 17-18 দিন। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটার দাম চাচ্ছি 15,500 ভাই। এটা কিন্তু দাঁত হয়নি এখনো। আচ্ছা, ছাগলটা দাঁতে না এখনো? না, এখনো দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, এর মধ্যে বাচ্চা দিয়ে দিছে? হ্যাঁ, বাচ্চা দিয়ে দিছে। ঠিক আছে। ভাই এটা কি জাতের ছাগল? এটা ভাই তোতাপুরির কিছুটা ক্রস আর কি। আচ্ছা আচ্ছা, তোতাবাড়ির কিছুটা ক্রস, সাথে কি একটাই বাচ্চা? একটাই বাচ্চা ভাই। একটাই বাচ্চা না? আচ্ছা, কি বাচ্চা? বাচ্চাটা কি এটা বাচ্চা? পাঠা বাচ্চা ভাই। আচ্ছা, বাচ্চার বয়স তো মানে একেবারেই কম? একদম কম, 4 দিন। মাত্র 4 দিন হয়েছে বাচ্চা দিছে। বাচ্চা কি একটা দিছিল না? হ্যাঁ, আরো একটাই দিছে, প্রথম একটাই বাচ্চা। দিছে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটা ভাই চাচ্ছি 15,500। 15,500? এটাও ভাই দাঁতে নাই। এটাও দাঁতে নাই? না। আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো বেশিরভাগই দেখা যায় আদাতে বাচ্চা দিয়ে দিছে। হ্যাঁ ভাই। ঠিক আছে। ভাই এটা কি জাতের ছাগল? এটা ভাই তোতা ক্রস। তোতার ক্রস? হ্যাঁ, একটু দেখেন ভাই মুখটা। আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রস। পাঠি নাকি পাঠা? হ্যাঁ, পাঠি ভাই। আচ্ছা, বয়স কিরকম? এটার ভাই বয়স 7-8 মাস। বয়স হচ্ছে 7-8 মাস। আচ্ছা, এই ছাগলের দাম চাও কত বিক্রির জন্য? এটা ভাই চাচ্ছি 14,500। এটা 14,500? যে কোনো সময় হিটে আসতে পারবে, একবার আসছে 20 দিন নেবে। ঠিক আছে। ভাই এটা কি জাতের ছাগল? এটা ভাই যমুনাপাড়ি। এটা হচ্ছে যমুনাপাড়ি। বয়স কিরকম? এটার বয়স হলো গিয়ে ভাই 4 দাঁত। বয়স হচ্ছে 4 দাঁত। বাচ্চা আছে? না ভাই, এটার ভাই যে বাসা থেকে নিছি উনি বাচ্চাটা আলাদা বিক্রি করে দিছে, তবে দুধ হয় কিন্তু ভাই। দুধ হয়? হ্যাঁ, এখন হাফ কেজির কোনো মতো। গাবটা আছে? না, গাব নাই ভাই। গাব নাই। এই ছাগলটা তাহলে দাম চাও কত বিক্রির জন্য? এই ছাগলটার দাম চাচ্ছি ভাই 16,000 টাকা। এটার দাম চাও 16,000। হ্যাঁ ভাই। তবে দুইটা গারল দেখতে পাচ্ছি। এগুলো কি পাঠা না পাঠি? ভাই একটা পাঠা একটা পাঠি। আচ্ছা, একটা পাঠা এবং একটা পাঠি। বড়টা কি পাঠা? না, এটা হলো পাঠি, এটা হলো পাঠা ভাই। আচ্ছা, ছোটটা পাঠা। কোনটার বয়স কতদিন? এটা 4 মাস, এটা 5 মাসের মতো বয়স। আচ্ছা, তো দুইটার দাম চাও কত? দুটার দাম চাইতেছে ভাই 24,000। একসাথে বিক্রি করুন না হ্যাঁ, আলাদা? একসাথে ভাই, একটা আরেকটা ছাড়া থাকে না ভাই। আচ্ছা, একটা আরেকটা ছাড়া থাকে না? না ভাই। দুইটার দাম চাও 24,000। জি। তবে আমরা একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু? এটা ভাই শাহিওয়াল। শাহিওয়াল? হ্যাঁ, ষাঁড় বাছুর? হ্যাঁ, 4 বছর। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন? এটার বয়স 6 মাস। 6 মাস। আচ্ছা, এর দাম চাও কত বিক্রির জন্য? এটার দাম চাইতেছি 52,000 টাকা। 52,000। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা? এটাও ভাই শাহিওয়াল জাতের। এর বয়স কিরকম হবে? এটার বয়স 8 মাস। 8 মাস? হ্যাঁ। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত? এটার দাম চাইতেছি 58,000 টাকা। এটার দাম চাও 58,000। আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, তো অপু ভাই, আমরা আপনার এখানে যে ছাগল, গারল এবং গরু দেখলাম, এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে? এই খামারে সরাসরি আইসাও কেউ নিতে পারবে, অথবা ফোনের মাধ্যমে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যোগাযোগ করে যদি কেউ চায় অ্যাকাউন্টে টাকা দিতে পারবে। কেউ যদি চায় বিকাশে দিতে, সেইভাবেও আছে। যে কেউ যদি বলে যে না পৌঁছায় দিতে হবে, সেই ব্যবস্থা আছে আমাদের। আচ্ছা, সরাসরি এসেও নিতে পারবে বা যে কেউ চাইলে অনলাইনেও নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, তো ঠিকানাটা বলে দেন আপনার একটু। আমাদের ঠিকানা টঙ্গী বাজার থেকে অটো রিক্সা উঠলে 30 টাকা ভাড়া নেবে, মিরাজপাড়া মাতাব্বর বাজার। এই জায়গায় এসে যে কোনো লোকেরা বললেই, আমার কথা বললেই চিনিয়ে দেবে আমার ফার্ম। আচ্ছা, তো যোগাযোগ করেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01688 632 420। আরেকটা নাম্বার আছে 01682566746। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে তারা নিতে পারবে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা অপু ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে, আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।